ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো কীভাবে ডাউনলোড করতে হবে ফ্রি এইচডি ওয়ালপেপার এবং রিংটোন। এই ফ্রি এইচডি ওয়ালপেপার এবং রিংটোনের জন্য একটি অনেক ভালো একটা সফটওয়্যার আছে। এটা ইনস্টল করতে আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে সার্চে ক্লিক করে লিখতে হবে ZEDZE জেড, এই যে সফটওয়্যারটি ইনস্টল করে নিতে হবে। আমি আগেই ইনস্টল করে রেখেছি, আর আপনার দেখাবো কীভাবে ডাউনলোড করতে হবে। থেকে ডাউনলোডের পর ইনস্টলের পরে এটা আমার এই সফটওয়্যারটিতে ক্লিক করব। যেখানে দেখতে পাচ্ছেন ওয়ালপেপার, লাইভ ওয়ালপেপার, রিংটোন, নোটিফিকেশন টোন, গেমস, আইকন সব আছে। এটা থেকে আমরা একদম ফুল এইচডি ওয়ালপেপার ডাউনলোড করতে হবে, একদম ফুল এইচডি। থেকে আপনার ইচ্ছা মতো ওয়ালপেপার ডাউনলোড করতে পারবেন। ডিসকভারে গিয়ে আপনার মনের মতো ওয়ালপেপার ডাউনলোড করবেন। যেমন আপনি যদি অ্যানিমলের ওয়ালপেপার পছন্দ হয় তাহলে অ্যানিমল, আর যদি অ্যানিমে ওয়ালপেপার পছন্দ হয় বলিউড ওয়ালপেপার, লোগোস আছে, কার্ডস অ্যান্ড ভিএসএলসের আছে, ড্রয়িংয়ের আছে, এন্টারটেনমেন্ট আছে, ডিজাইন আছে, ফানি আছে, হলিউড আছে, লাভ আছে, সব রকমের ওয়ালপেপার এখানে পাবেন। এবং আপনি রিংটোনও ডাউনলোড দিতে পারবেন এখান থেকে। অনেক সুন্দর সুন্দর রিংটোনও আছে এখানে ফিচারডে অনেক রিংটোন ডিসকভার দিয়ে আপনার মনের মতো রিংটোন ডাউনলোড করবেন। যেমন অল্টারনেটিভ রিংটোন, অ্যানিমলের ভয়েসের, ব্লুজ রিংটোন, চিলড্রেনের রিংটোন, ক্লাসিক্যাল রিংটোন, কমেডি রিংটোন, কান্ট্রি রিংটোন, সব রকম রিংটোন ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের একটা রিংটোন চালু করে দিবেন। ক্লিক করলে এরা প্লে হবে, আর এখান থেকে ক্লিক করে আপনি যদি চান ডাইরেক্ট সেট করতে পারেন। চান তো এভাবে ডাউনলোড দিয়ে এখানে সব রকম আছে। সেভ যদি চান সেভ ডিভাইসে সেভ করে রাখতে, তাহলে সেভ করে রাখতে পারেন। সেভ টু ডিভাইস দিলে সেভ হয়ে যাবে। আর যদি চান এখান থেকে ডাইরেক্ট রিংটোন সেট করবেন, এখানেও তাও হবে। সেট কন্ট্যাক্ট রিংটোন আছে, সেট নোটিফিকেশনও আছে, অ্যালার্ম সাউন্ডও দেওয়া যাবে, সেট রিংটোন ডাইরেক্টও দেওয়া যাবে। এভাবে রিংটোন ডাউনলোড করা যায়। আর এখানে ওয়ালপেপার ডাউনলোড করতেও অনেক সহজ। চান যে ওয়ালপেপারটা ক্লিক করলে ওয়ালপেপারটা প্রিভিউ হবে। যদি চান এখান থেকে ডাইরেক্ট সেট ওয়ালপেপার দিতে পারবেন, অ্যাডজাস্ট ওয়ালপেপার দিতে পারবেন, এখন ডিভাইসে সেভ করেও রাখতে পারবেন। তো আজকের ভিডিওটি এতটুকু। থ্যাংকস ফ্রেন্ড। যদি